ভাইয়ের হাতে একটা পাখি দেখতেছি ভাই। জি, এটা কি পাখি ভাই? এটা চিটাগাং এর অরিজিনাল পাহাড়ি ময়না। ময়না পাখি, অরিজিনাল জি, ময়না, চিটাগাং এর। জি। বাচ্চা না? জি ভাই, বাচ্চা। বাচ্চা কথা বলে, এটা তো এখন শিকার করা যাবে? জি ভাই, এখন থেকে শিকারি করা যাবে। শিকার করা যাবে, এটা কি নিজে নিজে খায় না হ্যান্ড ফিডিং? হ্যান্ড ফিডিং করা লাগবে এক সপ্তাহ। হ্যান্ড ফিডিং করতে হবে। পারে যেতেছেন 7,000 টাকা ভাই। 7,000 টাকা। এটা জি। কি একদম নাকি আলোচনা সাপেক্ষে? আলোচনা সাপেক্ষে কিছু কম আছে। আলোচনা সাপেক্ষে। তাছাড়া টঙ্গী বাজার পাখির হাটে আসলে তো পাওয়া যাবে। জি। টঙ্গী বাজার পাখির হাটে আসলে দর্শক প্রতি সপ্তাহে রবিবারে পাওয়া যাবে। ভাইয়ের নাম্বার আর লোকেশনটা বলে দেন। 016179154113 লোকেশন টঙ্গী বাজার। টঙ্গী বাজার।